วยกอนเชงเอาพอนี่ตอยดูตามาลก็ถ่ายรูปเกุศลีหอยกินตัวเอกดมเฮคอลก็ทักทีมาปาริบินายอ๋อทักทีมาเลยกี่บาทรุ่นนะทักทีเลยกี่บาทหัวเนี่ยเตี้ยบาซิเซอัตตาฮุลล์มันเอขวิกาติเมลิมิตกอกบิดายดิวมันเอนายก็เมื่อดูอีทินตาบาซิซาโบปาริบินหอยฮิมันตายมาลก็ทักทีบ่เอาปาริมไกลสกุลเลจาวารูวัยก่อนเซ็งพอนี่ตอยดูแต่นอะไรตากรรมก่อนนี่กี่กี่ก็แค่อันนี้ลอลิตาคลอยกูเอซูตอนที่บอสเอ็นมาให้บรารูบุลักขบตุดีเด็กซะอ๋อฮะบอกก็แค่วัยลอรูตาเคนเบกซาบุลาบอยกูบินเนกี่อะโคคุยกี่บุลาแกอันนี้ชูบอยกูนะแกบอสเอ็นดาบุลารักมาที่บุลาจับบุลาบอยกูบินเน่อามาก้าวขนาดเจ็บบุญยาบุญยาอุปานะท่าคิลักุดดัลคำน้อยเอ็ดตัวก็พูดกุดหิลจะบาดดมใครหัวเอ็นน้อยวัยลอลิตวัยจอจ้าคุลอยวัยลอลิตคุลอยจอจ้าอีเจ็กดมอทนักยามันหัวว่าคุณลอยจอดจานหัวละสลับบังอิดิมว่าคุณลัวว่าจอดจักคุณลีบินะบังอิมว่าดิเนมก็กล้าปุ่นี่นะกี่ที่หันเลยดมอทัตุข่ายเชื่อใจว่ามันหัวมวยแล้วทัตุข่ายน่าฮิบัดข่ายแล้วปะมันหัวมวยแล้วคุณถ้าเด็กเป็นมาสเตอร์บาเป็กเอาเวลลิตเบลปุ่งตัวหุ่นเลยนะกี่นายหัวมาให้ผัดบังชิลาผัดขับเรือเลยชิลวามีอยากจะรอเอ็กดมขวาเจกัตปอซัมเกมาลูกก็สาวเดียดักเกจัดหุกันเลยเอ๊ะโซต้าสายโซต้ามันบุษตาหุกันเลยเนี่ยกี่ทุกมาลูกก็นึกแค่กุมพะละทุกมาลูกก็เลยสายพุ่งก็อิสเลยเนี่ยกี่เอ๊ะพุ่งไม่ก็รามีก็บุญเลยนะปิดปีได้กุยเอฟรูน้อยเอ๊ะพลังก็อิสิลูกุเตะกรามันหัวคนนักก็ตามารุนีกุมพะลูเอ๊ะรามบอดังก็ท้าหุ่นเลยคุณกี่มันเต็มหมดกอลบูระเว้ยกี่มันเต็มกี่มันเต็มบาดเดย์จะมาสุดจะจอมดีบุยรอกี่บุญละหอมอยนายโรบุเดย์ผัดใบเสกแต่มันไข่ลองคอยเว้ยโลลิตาบาดไข้หัวแล้วก็มีตอกมุกตีปอบเลยรู้แค่ไหนกี่บ้านกี่อามิวตุนขวักแก่ไอซูมีตอกมุกตีดีลัวปัสสัตคีข้าวไข้แท้กี่เบียดยามุสตาร์รู้แค่บ้านหอมอยนายบอยเฮ้เดบินซาวเดต้าดูกันเลยคาลิเดคุณอามาเอฟเล็กขุสกายุฮาเด็กิสิลูอามิมาลูเฮ้คาลบันนุกเจ้าคีฮวยเจ้าคุณเฮียบอนวารีเจ้าถ้าคุณเฮียเจ้าคุสมันมันหัวคีบาฮาดูรีทุมารุกักพลักแกรัวแกมอยลาลุกิโกยถอยหงเว้ยลาลุกิทุมารุกขวักเดมอยจ้าเอามาให้ดีกี่ได้สิเลยเดบินซาเดต้าดูกันเลยบุลเล่คุยกี่บุลเล่จับบุลเล่กันโอ้ฮันนี่ซะเดบินซาบอกเพื่อนมันทุนยามุขลูกาปนิกาดีเดียไอ้กุดเขาเลยที่คอยใจไอ้เตียก็มุขลูกาเขาเลยด็อกเตอร์สนะจับบุลเล่กี่บ่เว้ยลาลูกี้อักพลอดจะขันไม่ดีบ่ยทุมาลูกี้มันนอร์มัลอาซาเจทุมาลูกก็บ่อยลูกาไนนี่หอยมูร์จันเฮลูกคุยกี่บุลเล่จับบุลเล่บ่อยลักเกออุปายเนี่ยแกทักกูชูบ่อยลักเกอคิ่นดูบ่อยกูยันุคุยกี่บุลเล่นกอลเล่ฮบ่อาวาสิกาลีอามากามันหูบุจันเอกว่าให้หัวเลบุกามดคุณูไรนะเฮ้เจ้าที่รู้ก็ท้าบ่บายนายจะกันเทระบวกหัวมันหูมวยเลบักคุณเอกคอยดีบุเลจับบ่มอดตุ้มันหูเอดินไปมอริบุ้ยว้าบุลาหัวนะอาบันบุลาพุนตาคอยบ้าเด้เกิดที่ให้บอสมุจูกาคอยทับบ่บายิมอ๋อฮบดีอามอพุนคอยดิมอินว่าหูดามาเดียฮบบ่บุลาด้าลูกก็จุดีมือไบดูเลยลิเซบอสันดาลพุนตาคอยดิโอกที่จะมาที่บุเลนกุลฮบบ่เอ็นลากีแต่ถ้าพวกลูกที่ได้กินตัวหาวกตัวมันนี่บ้านกี่บุตรเองนี่เสียแค่บ่อยนะคนเองมอจะอาดีเลยแค่คอยเดียวเจ้าเลยก็ไม่พวยนะมูจะเป็นเล็กบ่อยละแกกี่ก็ไปบุลาเดบินซาดูกันเลยว่าเดบินซาหน่อยเดบินซาเดตักดูกันเลยเดบินซาแบบเล็กดูกันเลยแค่ไหนแกมนุษย์ตัวที่จิบตัวไปเฮ้ยสิเลยแกเป็นคนตาบ่อยคู่หุ่นละหอยเฮ้ยแบบเสียแกรอเดมันพอตกแกด่าคนเลยลงว่าการที่หุ่นลัวเอพี่เดบินซาเดตักดูกันเลยฮะเฮ้ยมอคอยดีบุเลจ้าวผัดมาข้าวอร่อยตัวเอข้าวจะได้ขายดีบีมันหูมอยเลยบุลีหูน่ารักสุดข้าวจะได้มาสมังค์ข้าวโลผัดไปตัวเล่นได้ใจดีว้าหนูอาทิตย์ก็ถอดยูมาได้บอสเซนต์ตัวแล้วก็คอยดีบุเลจ้าวเนี่ยกี่อ๋อเป๋เฮ้ยเฮ้ยคริสต์มาฮอร์ดีรามฮอร์ดีรามโมรามคริสต์มาบุลีเฮ้ยคนวอลก็ครับเฮ้ยห้องคนไหนเนี่ยบอสตอนนี้คอยดีบุเลจ้าวเป๋เฮ้ยเตี้ยรู้ว่ามีคอยดีบุเลจ้าวบุลีบอยก็เลยฮับบอเน่อามาก้าวดังร้องไห้คอยดีบุเลจ้าวเนี่ยใจบอยก็เลยভগবানে নকৰক তেতৰ বাপেক মা খন্তান জিতে পৃথিৱী এৰি যাবগে তেতা তেতি খৈ দিবলৈ ভয় কৰিবনে নকৰে জানো যা যা লৰা দুটা তহতি ইমান হৰু হৈও ইমান ডাঙৰ ডাঙৰ কথা ভাবিছ ইমান ডাঙৰ হটকাম এটা কৰিবলৈ আগবাঢ়ি ওলাই গৈছ যা ভগবানে তহত লগত মংগল কৰিব পেহিমা গৈ থাকোঁতে আগফালৰ দৰজা মাৰি ভাত পানী খাই শুই যা হয় বোলা খৈ দিবলৈ আৰু কোন কোন গৈছে ন এ ললিত দা ধুনীয়াম কাইদহঁত আৰু কোন কোন গৈছে জানো বৈ বৈ ভোলা আমি গৈ থাকোঁ কথা কা শুনিছে মনটো ইমান বেয়া লাগিছে আপুনি মোৰ দেউতাৰ লগৰ মানুহ আছিলে মই ভগৱানৰ ওচৰত প্ৰাৰ্থনা কৰিছো আপুনি যতে থাকক সুখত থাকক আপোনাৰ আত্মাই চিৰশান্তি লাভ কৰক আয়ো বাপ
পাপা তুমি মোক জি কইছিলা মই তাকে কইলু তুমি মোক মাস্টার হবলে কইছিলা মই মাস্টার হলু তুমি মোক ধনী নহয় দুখিয়া গছালি জনি বিয়া পাতিবলে কইছিলা মই দুখিয়া গছালি বিয়া পাতিলু মই জীবনত তোমার বাহিরে কাকু ইমান ভাল পোৱা নাছিলু মই নিজৰ মাইকি লাছলিকে তোমার সমান ভাল না পাও তুমি মোক জি কইছিলা মই তোমার কথা সকলো আখৰে আখৰে মানিলু মই তোমাক এদিন কইছিলু পাপা তুমি মোক এই থৈ কেতিয়াও না যাবা তেতিয়া তুমি অ বুলি কইছিলা আজি হঠাৎ তুমি মোক কিয় এই থৈ গলাগে পাপা মই একদম ভাগি পৰিছো ওই বগলি কানি কানি ৰখি আছো মৃতকক বাহিৰলৈ কিয় উলিওৱা নাই এ আমি বাহিৰলৈ উলিয়াব লৈছিলো মাষ্টৰ দাই জ্বলাব নিদো বুলি কৈছে আইঅ চুটি বন্তি ওই দেৱেন পাগলা হল নেকি মৃতকক নজ্বলাই আকৌ কি কৰিব ওই ললিত বৈচোন বৈ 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 ভিতৰলৈ বৈ ওই দেৱেনৰ মাইকী কন্দা কথা বন্ধ কৰ হৌহেৰক বাহিৰলৈ উলিয়াব লাগে নহয় ঐ আৰু আমাৰ ভদিয়া বুঢ়া কেইটা বজাত গ'লো নিদিলে নহব নহয় মৃতকক এনেকে ভিতৰত ভৰাই থব পাৰিবি নেকি যিটো টাইমত বাপেকৰ লগত সময় কটাব লাগিছিলে সেইটো টাইমত গ্ৰুপ বাই গ্ৰুপ টিউচন ললে এতিয়া আকৌ বাপেকে পৃথিৱী এৰি গুচি যোৱাৰ পাছত বাপেকৰ লগত সি টাইম স্পেণ্ড কৰে অ' এই লছলি কিটাক দেখা নাই সিহঁতি ক'ত গ'ল বাৰু কিন্তু আজি হঠাৎ তুমি মোক এৰি থৈ কিয় গলাগে বাৰু মোৰ পাপা ঐ দেৱেন ঐ বাপেৰক শ্মশানলৈ নিব লাগে নহয় তোৰ বাপেৰে পৃথিৱী এৰি গলগে আমিও বহুত দুখ প্ৰকাশ কৰিছো সেই বুলি জানো নিয়তি নীতি আমি মান্য চল্য হব ঐ ধনিয়া মোৰ দেউতাক আজি হাত নলগাবি বুলি কৈছো হাত নলগাবি মোৰ দেউতাৰ লগত আজি মোক অকণমান টাইম স্পেণ্ড কৰিবলৈ দে ঐ কি হল ঐ দেৱেন ঐ কি হুলস্থুল কৈছ আয়ে চুটি বন্তি ঐ মৃতকক ইমান দেৰি ভিতৰত ভৰাই থ বাপেৰে ভদিয়া ভূত হৈ গল ভূত ঐ ললিত বৈ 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 ইয়াৰ পৰা বৈ নহলে ভদিয়াই আমাক তেতু চেপা দি মাৰিব মোক একদম ঘৰত পেলাই থৈ আগে হেৰা চোৱা চোৱা পাপা মৰা নাই জিন্দা আছে শ্লিপিং টেবলেট খাই শুই আছিল অ বুঢ়াই মই মৰিলো বুলি ভাবিছিলা নেকি মই তোমালোকক এই থৈ কতো নাযাওঁ কি পাপা দেৱেন চাহে তাক ভূত হৈ গল অ কেনেকৈ ঐ মানুহ মৰিলা ভূত নহয় কি হব তাতে মৃতকৰ মৃততে ভিতৰত ভৰাই থলে ঐ ধনিয়া মই মৰা নাই ঐ ঐ ললিত মোক এই থৈ নাযাবি ৰ আজি ভাল বাচিলো দেই ভদিয়া মৰি ৰখি থকা নাই ভূত হলে অহঁতৰ আকৌ কি হল গোটেই দৌৰি দৌৰি আহি আছে যে এই গধূলিখন খৰি দিবলৈ গৈ কিবা কিবি দেখিলে চাগে দেই মই সেইকাৰণে খৰি দিবলৈ আহিবলৈ বৰ টান পাওঁ এনেকুৱা ভয় লাগে আপোনালোকৰ আকৌ কি হল খৰি দিবলৈ গৈ গোটেই সোপা গুচি আহিলে যে ঐ বজেন ভদিয়া বুঢ়া মৰি ভূত হৈ গল ভূত আমি কিটা কথমটি বাচি আহিছো ভদিয়া বুঢ়াক বিচনাখনত শুৱাই থৈছিলে যিভাগে উঠি আহিলে মই যে ভয়তে পেনেচনে মুটি গলোগে ঐ ভাইটোক বৈ বৈ ঘৰলে বৈ বুঢ়াটো আগফালেকে ৰখি আছে অ বুঢ়া ঘৰলে মৰিলেও নাযাব দেই খৰি দিয়া বুঢ়াক বুঢ়াই খাব কলি যা বজেন দা মই শুনিয়ে কৃষ্ণ কৃষ্ণ দেই মই ঘৰলে যাওঁ মোৰ মাইকী ল'ৰা ছোৱালী আছে মোক যদি ভূতে মাৰি পেলাই তেহেঁতৰ কি হ'ব বজেন দা আমিও যাম আমিতো খৰি দিবলৈ আহিছিলো এতিয়া আকৌ ভূত হৈ গ'ল বুলি কৈছে ন ভূতলৈ আমাৰো ভয় লাগে আপোনাৰ আকৌ কি হ'ল আপুনি চাপৰি চাপৰি আহিছে যে বজেন মোৰ দেউতা মণিৰামে কৈছিলে ভূত দেখিলে বোলে সদায় চাপৰি চাপৰি যাব লাগে কেলৈ তেতিয়া বোলে যেনেকুৱা হেভি ভূতেই নহওক কিয় এটেক কৰিব নোৱাৰে কি কৰোঁ এতিয়া হয় মই দেখোন অকলশৰীয়া হৈ গ'লো এতিয়া মানুহ মৰিলে দেখোন ভূত হৈ সেই বুলি কিবা মৃতদেহটো নজ্বলোৱাকৈ থাকিবনে
কোনো এটা মানুহ নাই দেখোন ভূতৰ ভয়ত মানে সব গলগে ময়ো যোৱাগেহে ভাল হ'ব নেকি বাৰু পৰিস্থিতি ভাল দেখা নাই অ ককা তুমি অকণমান সময় কাৰণে কিয় মৰি গৈছিলা তুমি মৰি যোৱাৰ কাৰণে আমি ভয়তে ভনীয়া মই লুডু খেলি আছিলো আয়ো মোৰ ধুনু বেটা ধুনু বেটি মই মৰা নাই নহয় টোপনি ধোৱা পিল খাই মই শুই আছিলো বাপেহঁতে আকৌ মই মৰিলো বুলি গোটেই মানুহ চপাই দিলে ঐ পাপা আই লাভ ইউ আই লাভ ইউ টু দেবেন আয়ো মামনি পেহী সঁচাকে ভূত হৈ গল ঐ বজেন ৰ ৰ ৰ ৰ ৰ মোৰ কথাটো শুন মৰি মেলি ভূত হৈ পৰিয়ালৰ লগত কথা পাতি আছে লাইফত ফাৰ্ষ্ট টাইম খৰি দিবলৈ আহি এনেকুৱা কাণ্ড হৈছে দেই সেইজনকেইটা কি খৰি দিবা পৰিয়ালৰ লগত কথাই পাতি আছে দেখোন খৰি দিবলৈ গ'লে তেতো চেপা দি মুখে মাৰি পেলাব ঐ বজেন ৰহৈ মোৰ পাপা মৰা নাই জিন্দাহে মই মৰিলো বুলি গোটেই পাব্লিছ কৰি দিলি এতিয়া মানুহে মোক দেখিয়ে পলাইছে কাইলৈ দিনত তেহেঁতক কৈ দিবি আহ এতিয়া তেহেঁতৰ পৰা ভয় সোমাই গ'ল এতিয়া সেইবোৰ কথা বাদ দিয়া পাপা তুমি যে জিন্দা আছা মোৰ বাবে সেয়াই বহুত অ মোৰ কলিজা দেবেন তই মোৰ ল'ৰা নহয় এছৰ পৰা হীৰা হয় হীৰা ঐ ব্ৰ কালি মানে ছাৰৰ বাপেকে ভূত হৈ তহঁতক এটেক কৰিব লৈছিলে নেকি এটেক কৰিব নোৱাৰিলে আমি গোটেইসোপা পলালো নহয় এতিয়া ভূতে হওক বা যিয়ে নহওক মৰা মানুহটোতো ভাই খৰি দিবই লাগিব কোনে দিলে বাৰু খৰি নেজানো আৰু দেই কোনে খৰি দিলে আমিতো গোটেইসোপা ঘৰলৈ গুচি আহিলো অকল বজেন্তাহে বাকী থাকিলে অ' কেনেকৈ বজেন্তা গ'ল নেকি বাৰু খৰি দিবলৈ অ ক'ব নোৱাৰি বজেন্তা যাবও পাৰে অলপ পাছত বজেন্তা ঘৰলৈ পাক এটা মাৰিবগৈহে লাগিব ঐ ফুটুকন ভূত দেখি তহঁতৰ দেউতাই কালিৰ পৰা পোৰা যোৱা বুলি কৈছে নহয় ভাল পাইছে নাই ভাল তেনেকৈ পোৱা নাই দৰৱ কেইটামান ফাৰ্মাচীৰ পৰা আনিবগৈহে লাগিব এনেকুৱা ঠাণ্ডা লাগিছে জুয়ে পোৱা সাৱতি শুই থাকিবলৈহে মন গৈছে আজিৰ পৰা কাবা কিবা হ'লেও মই আপোনাক মৰি গ'লেও খৰি দিবলৈ নপঠিয়াওঁ দেই আপোনাক খৰি দিবলৈ গ'লে এনেকুৱা অৱস্থা হয়ে যাক খৰি দিবলৈ গৈছোঁ সিয়ে যদি খেদি আহে জ্বৰটো উঠিবই না অ' পাপা ভাল পাইছানে বাৰু অলপ তুমি নাই পোৱা অ' এনেকুৱা ঠাণ্ডা লাগিছে অ মা দিয়া দিয়া পইচা দিয়া দেউতাৰ বাবে দৰৱ কেইটামান লৈ আহোঁ ফাৰ্মাচীৰ পৰা মানে মৰি মেলি ভূত হৈ নিজৰ পৰিয়ালৰ লগত হাঁহি ধেমালি কৰি কথা পাতি আছে তেনেকুৱা আমাৰ বজেনে গৈ দেখিলেগে নহয় মুঠতে বজেনে দেখি ৰখি থকা নাই এনেকুৱা দৌৰ দিলে এনেকুৱা দৌৰ দিলে ঘৰতে আহি দীঘল দীঘলকে উশাহ লৈছেহি ঐ মামনি বজেন আছে নাই ঘৰত জ্বলাই দিলোহেঁতেন মাষ্টৰ বাপেক আপুনিটো কালি মৰিলে মৰাৰ পিছত আপুনি এনেকৈ কেলৈ ঘূৰি পিছে আপোনাক কি কি জ্বলাব লাগে আপুনি আমাৰ ঘৰলৈ কেলৈ আহিছে এইটো কওক
ফেভারিট বেন এজনে দেখুন কোতে সোশ্যাল মিডিয়াত দি দিছে মই মরিলু বুলি এ পাপা তুমি চিন্তা করিব না লাগে মই বজেনলে ফোন করি সব ডিলিট করাই দিম